আরে একটু দাঁড়ান, সময় মাত্র 1 মিনিট। আজকের রেসিপিটা শুনে যান। আজকের রেসিপি আনারসের চাটনি। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, এরপর দিচ্ছি জিরে, আর তারপর কেটে রাখা আনারস। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর কিছুটা নেড়ে দিয়ে দিলাম চিনি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, তারপর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, দেখতেই পাচ্ছেন আনারসের চাটনিটা রেডি হয়ে গেল। এরপর ওপর থেকে শুকনো লঙ্কা ছড়িয়ে পরিবেশন করে নেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।